আজকে আমি তোমাদের যে কম্বোটা দেখাতে চলেছি সেটা এক দিদি বা বোন কে হয় জানি না, উনি ওনার বয়ফ্রেন্ডের জন্য সম্ভবত অর্ডারটা করেছিলেন। উনি একটা ব্ল্যাক কালারের শার্ট এবং একটা ব্ল্যাক কালারের টি শার্ট অর্ডার দিয়েছিলেন, এবং টি শার্টে উনি চেয়েছিলেন যেন সামনে কিছু লেখা থাকে। তো আমি একটা হালকা লেখার ওপরে ওনাকে টি শার্টটা দিয়েছিলাম। আর টি শার্টের কোয়ালিটি অনেক ভালো ছিল। তোমরা যারা আমাদের পেজ থেকে অর্ডার করো তারা সবাই জানো আমার কোনো প্রোডাক্টই খারাপ দিই না আমরা। সো দেখতেই পাচ্ছ তোমরা, সরি ক্যামেরার জন্য, ক্যামেরা অ্যাঙ্গেলের জন্য। যাই হোক, এই টি শার্টটা এবং শার্টটা ওনার অনেক পছন্দ হয়েছে, এটা শুনে খুবই ভালো লাগলো। আর একটা কথা এখানে বলতে চাই যে উনি আমাদের অর্ডারটা টোটাল 3বার ক্যান্সেল করেছেন। ক্যান্সেল না, আসলে পিছিয়ে দিয়েছেন। প্রথমে উনি বলেছিলেন যে ওনার 10 তারিখে অর্ডারটা লাগবে, আর উনি আনুমানিক 3 তারিখের দিকে অর্ডারটা করেছিলেন। তো সেই হিসেবে হাতে অল্প টাইম ছিল, আর এই অল্প টাইমের মধ্যে পুরো কম্বোটা রেডি করার ছিল। তো উনি এরপরে আবারও ডেট পিছিয়ে দেন, যে বলল এই টি শার্টের আর শার্টের সাথে ছিল একটা ডেনভারের পারফিউম, যেটা পার্সোনালি আমার খুবই পছন্দের একটা পারফিউম। এছাড়া এর সাথে ছিল একটা সানগ্লাসটা অনেক কিউট ছিল। আর এর সাথে আমি আপু আসলে একটা কথা লিখেছিলেন, কিন্তু আমি ওর সাথে আর একটা প্রতিটা জিনিসের সাথে একটু করে ছোট করে মেসেজ লিখে দিয়েছি। এছাড়া উনি অনেকগুলো চকলেট এবং রোজ চেয়েছিলেন, আমি চকলেটের সাথেও একটা ছোট্ট করে একটা মেসেজ লিখে দিয়েছি। এবং গোলাপ, আসলে উনি অনেকটাই গোলাপ ফুল চেয়েছিলেন, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ বক্সের ভিতর একদমই জায়গা ছিল না, যার ফলে দুটোর বেশি গোলাপ আসলে দিতেই পারিনি। তো এই ছিল টোটাল কম্বোটা। আসলে ব্যাপারটা ভালোই লাগে না যখন আমাদের কাছের কেউ আমাদের গিফট করে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে, তখন সত্যি খুব ভালো লাগে, নিজেকে তখন খুবই স্পেশাল মনে হয়।